কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর মনীষার সংসারে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আজকে আমি একটা মানে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই করে নিয়েছে এই ভিডিওটা, আমি এখনো করে উঠিনি। সেটা হচ্ছে নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি ফেলানো। তো এটা আমরা করতাম স্কুলে ক্লাসে, কোনো ক্লাসে যদি ম্যাডাম বা স্যার ঢুকতো, যদি ক্লাসটা না ভালো লাগতো তো আমরা এটা করতাম। ঠিক আছে, কে কী করতে জানি না, কিন্তু আমরা করতাম। তো আজকে চলো কটা হাঁচি ফেলাতে পারি দেখে নিই, আর তোমরাও দেখে নাও। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা দেখো পুরোটা, ঠিক আছে? যদি ভালো লাগে তো পরে বলছি। তো দেখে নাও আজকে কি কি নিয়েছি হাঁচি ফেলানোর জন্য। একটা এটা কানের নোংরা পরিষ্কার করার জন্য এটা নিয়েছি একটা। এটা তো যদি না হয় তাহলে একটা দেশলাই কাঠি নিয়েছি, ঠিক আছে? আর এটাতেও যদি না হয় তাহলে এটা নিয়েছি, ঠিক আছে? আর এই তিনটাতে মিলে যে নাকের সর্দি বেরোবে সেটা মোছার জন্য এটা নিয়ে নিয়েছি। তো চলো লেটস স্টার্ট। একটা মা গো, ওরে বাবারে। হে রাম। আমি পারছি না, অসম্ভব। চোখ আমার ছলছল করছে। এটাতে আমার আসছে না, এটাতে দেখি।
হচ্ছে না। তো বন্ধুরা, আমার এই হাঁচি ফাচ্চি হচ্ছে না কেন জানি না, আমার চোখ ফুক লাল হয়ে গেছে আর নাকটাও লাল হয়ে গেছে। তো হলো না, একটাই হয়েছিল, হাঁচি না কাশি আমি বুঝতে পারলাম না, হয়েছিল একটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করছি ভালো আছো তোমরা। আর প্রথমে যেন কি একটা বললাম, হ্যাঁ, যে লাস্টে বলবো, কি বলবো ভুলে গেছি। তো চলো টাটা, বাই বাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো